আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি ওয়াশিং মেশিন, যার মডেল WWM-TWG100DP। কালার হচ্ছে হোয়াইট। এটি একটি সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন, বা আমরা যাকে বলি টুইন টাব ওয়াশিং মেশিন। চলুন এর ব্যবহার বিধি ও এর ডিজাইনগুলো সম্পর্কে জেনে নেওয়া যায়। এই মুহূর্তে আমরা আমাদের ওয়াশিং মেশিনটা আনপ্যাক করে ফেলেছি এবং এর বিস্তারিত সম্পর্কে বা এর ভিতরে যেসব জিনিসপত্র আছে আপনাদের প্রয়োজনীয়, যা আমাদের ওয়াশিং মেশিনটি সেট করার সময় প্রয়োজন হবে। এবং আপনাদের জন্য একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে ওয়াশিং মেশিনটি টোটালি আপনার ফ্রি সার্ভিসে সেটিং পাবেন, যার জন্য আপনাদেরকে কোনো বিল প্রদান করতে হবে না। এই মুহূর্তে আমাদের জুনিয়র অফিসার মোহাম্মদ হামিম খান আপনাদেরকে ওয়াশিং মেশিনটি দেখাবে। স্যার প্লিজ। আমরা চমৎকার একটি কালার পেয়েছি আমাদের ওয়াশিং মেশিনের জন্য। আমাদের এই ওয়াশিং মেশিনটি আপনারা 5 বছরের ওয়ারেন্টি পাবেন। এখানে একটি পাউডার ট্রে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনি এখানে পাউডার দিয়ে দেওয়ার পরে তার প্রয়োজন মতো সে পাউডার নিয়ে নেবে। এবং আরো একটি আছে, এটাকে আমরা বলি ড্রাই অপশনের জন্য। এখানে যে পাইপটি দেওয়া আছে এটা পানি রিমুভের জন্য। যেহেতু এটি একটি সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন, তাই এখানে পানিটা আমাদের হাতে দেওয়া লাগবে একটু কষ্ট করে, কিন্তু বের হয়ে যাবে অটোমেটিক সিস্টেমে। এবং আমরা এখানে যে দুইটা টাব দেখতে পাচ্ছি, এখানে যেটি আমাদের বড় টাব, এখানে এটি আপনাদের কাপড় কাচার জন্য কাজে লাগবে, এবং এইটি যেটি ছোট টাব, এটা কাপড় শুকানোর জন্য। এবং এই ওয়াশিং মেশিনের সব থেকে মজার বিষয় হচ্ছে, আমরা যখন ফার্স্ট টাইম এটি আমাদের শোরুমে নিয়ে আসি, তখন এখানে আমরা এর যে ওয়াশ সিস্টেম বা এর যে প্রোগ্রামগুলো আমরা সেটা পাচ্ছিলাম না, এবং সেটা পরে আমরা খুঁজে পেয়েছি। এখানে দেখেন সিস্টেমগুলো দেওয়া আছে: ওয়াশ টাইমার, ওয়াশ প্রোগ্রাম, ড্রেইন প্রোগ্রাম, স্পিন টাইমার।